কয়েকদিন আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম আমার ড্রোনটি একটি গাছের সাথে ক্র্যাশ করে আমার ক্যামেরা গিম্বলের রিবনটি কেটে যাওয়ার পরে আমার গিম্বলটি কাজ করছে না এবং আমি ভিডিও ফুটেজ নিতে পারছি না। ভিডিও ফুটেজ নিতে গেলে আমার গিম্বলটি নড়াচড়া করছে এবং ভিডিও স্টেবিলাইজেশন পাচ্ছি না। বাংলাদেশে অনেক খোঁজাখুঁজির পরেও ডিজিআই ব্র্যান্ডের পার্টসগুলো অ্যাভেলেবেল একদমই পাওয়া যায় না বললেই চলে। দুই এক জায়গায় পাওয়া যায়, তাও অনেক বেশি দাম রাখে। তখন আমি চায়নার ই-কমার্স একটি সাইট আলি এক্সপ্রেসে আমার প্রয়োজনীয় রিবনটি অর্ডার করে দেই। অর্ডার করার 2 দিন পরে ড্রোন বাংলাদেশ কমিউনিটি নামে বাংলাদেশের একটি ফেসবুক গ্রুপে আমি যুক্ত হওয়ার পর ওখানে দেখতে পেলাম যে অনেক মানুষ বিভিন্ন ড্রোনের ফুটেজ, ভিডিও, পিকচার আপলোড করে এবং ওখানে অনেক মানুষ পার্টস এক্সপায়ার বিক্রি করে। তো আমি একটা পোস্ট করেছিলাম যে আমার একটি ডিজিআই ব্র্যান্ডের ড্রোন ডিজিআই মিনি 2, আমার ড্রোনটি গাছের সাথে ধাক্কা লেগে রিবনটি কেটে যায়। যদি কেউ এই ধরনের পার্টস বিক্রি করে থাকে তাহলে সঠিক তথ্যটি জানার জন্য ওখানে পোস্ট করেছিলাম। তো এখানে 2-3 জন মানুষ শুধুমাত্র কমেন্টস করেছে। এখানে এক ভাই কমেন্টস করেছিল, তার নাম তানিম আহমেদ। এই ব্যক্তি এখন কমেন্টসটি ডিলিট করে দিয়েছে, আমি বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। ওই ব্যক্তি আমাকে কমেন্টস করেছিল তার একটি ড্রোনের এরকম রিবন ছিঁড়ে গিয়েছিল, তারপরে সে বাংলাদেশি একটা ফেসবুক পেজ থেকে ওটা কিনেছিল। তারপরে আমি তাকে জিজ্ঞেস করলাম আমিও একটা কিনতে চাই, তো সে আমাকে ইনবক্স করতে বললো। ইনবক্স করার পর সে আমাকে একটা পেজে লিংক দিল, নাম হচ্ছে গ্রিন ভ্যালি। তো স্বাভাবিকভাবে গ্রিন ভ্যালি নামটা দেখে আমার একটু প্রথমেই কেমন যেন মনে হয়েছিল এই ধরনের কোনো নাম না যেখানে ই-কমার্স সাইট বা কোনো কিছু বিক্রি করে অথবা ড্রোনের পার্টস পাওয়া যায়। তো ওই ভাইয়ের কথাগুলো শুনে আমার খুব ভালো লেগেছিল এবং সে এতটা বিশ্বস্ততার সাথে বলেছিল, আমি ভাবলাম যে হ্যাঁ হয়তো ভাই ঠিকই বলছে। তো গ্রুপে হয়তো বিক্রি করে, পেজে হয়তো বিক্রি করে, আমি ঠিক জানি না। তো পরে ভাইয়ের সাথে মোটামুটি সব ধরনের কথা বললাম। ভাই আমাকে সবকিছু বললো যে ওখানে তারা পার্টস, ড্রোনের সকল পার্টস বিক্রি করে। এরপরে আমি গ্রুপে নক করি। গ্রুপে নক করার পরে আমি তাদের সাথে কথা বলি এবং তারা হচ্ছে আমার কাছ থেকে সমস্ত ডকুমেন্ট চায় যে ড্রোনের কি কি লাগবে। আমি বললাম একটা রিবন, একটা ব্যাক ক্যাপ, ক্যামেরার সাথে যে রাবার গুলো থাকে লক, বললাম তো আমার 4টা লক লাগবে। সবকিছু বলার পরে আমার ঠিকানা চাইলো, ঠিকানাটা আমি দিলাম। তারপরে আমার নামে একটা অর্ডার পেজ দেখালো, যেটা স্ক্রিনশট আমাকে দিয়েছে, আমি এখানেও আপনাদের দেখাচ্ছি। এটা দেখি আমাকে বললো তো আপনার দাম হচ্ছে 2390 টাকা। তো আমি ভাবলাম যে কোনো ব্যাপার না, আমি অর্ডারটা কনফার্ম করে দিই যে হ্যাঁ কনফার্ম। তারপরে সে বললো যে আমার টাকাটা তো আগে পে করতে হবে, আমরা হচ্ছে বাংলাদেশের ডিলার, তো আমরা এখানে লোকাল আসলে বিক্রি করি না। আপনার যদি দোকান থাকে বা শোরুম থাকে, আপনি যদি নিতে চান অনেকগুলো, সেক্ষেত্রে আপনার দোকানের ডকুমেন্ট দেখিয়ে আপনি বাকি নিতে পারবেন, কিন্তু লোকাল 1-2টা বিক্রি করলে আমরা আগে পেমেন্ট নেই। এবং তারা যেভাবে কথা বলে সেটা অবশ্য বিশ্বাস করার মতোই এবং এত সুন্দরভাবে কথা বলে। তো স্বাভাবিকভাবে আমি বিশ্বাস করলাম তাদের কথাগুলো বিশ্বাস করার পরে তারা একটা নাম্বার দিল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই নাম্বারটাই বললো যে বিকাশ করতে। তো আমি বিকাশ করে 2400 টাকা পাঠিয়ে দিই। 2390 টাকা দাম ছিল, আমি 10 টাকা বেশি পাঠিয়ে দিলাম। তো পে করার পর তার সাথে আমার ঠিকঠাক ভাবে কথা হয় যে অর্ডার কনফার্ম হয়ে গেল, সবকিছু সে আমাকে ভালোভাবে বুঝিয়ে বললো। আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কি কোনো মাধ্যম ব্যবহার করে কাস্টমারদের হাতে পণ্য পৌঁছান নাকি আপনাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে? বললো যে হ্যাঁ আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট, এখানে আমরা থার্ড পার্টি কোনো মাধ্যমে আমরা পাঠাই না, পণ্য আপনার হাতে হাতে পৌঁছাবে আমাদের মাধ্যমেই। তো ভাবলাম হ্যাঁ ঠিক আছে, তো ব্যাপার না। গত পরশুদিন আমি অর্ডার কনফার্ম করার পরে আমি বাড়িতে, আমি একদিন গিয়েছিলাম, মূলত আমি পথে ছিলাম, আমি বাইকে ছিলাম। তো ওই সময় আমি ব্যস্ততার মধ্যে আসলে তার সাথে কথা বলে ভালো লাগলো, টাকাটাও পে করে দিই। আস্তে আস্তে আমার বিকাল হয়ে যায়। তো বিকালে বাড়ি আসার পরে সবকিছু ঠিকঠাকই ছিল। রাতেও আমার তার সাথে কথা হয়েছিল। তো রাতে কথা হওয়ার পর আমি যখন ঘুমাতে যাচ্ছি তখন আমার মনের মধ্যে একটু সাড়া দিয়েছিল যে আসলে আমি কি আসলে প্রোডাক্টটা পাবো কি পাবো না। এটা হচ্ছে গতকালকের কথা। আমার একটু কনফিউশন কাজ করতেছিল। তাদের পেজটা আমি সার্চ করলাম, তাদের পেজটা আমি ঘুরে দেখলাম, পেজে ওইভাবে কোনো কিছুই দেখতে পেলাম না। পেজ আসলে কোনো তথ্যই নেই, রিভিউ নেই, তারা একটা ওয়েবসাইটের লিংক দেয়া, ওয়েবসাইটের মধ্যে আমি ঢুকতে পারছি না, তাদের কোনো নাম্বার নেই, যোগাযোগ করার কোনো ওয়ে নেই। তো আমি কি করবো? তো আমার ওইভাবে একটু সন্দেহ মনে হলো। আমাকে এই অর্ডারটা কনফার্ম করার জন্য উৎসাহ করলো যে ভাই, তাকে আমি রাতে এসএমএস দিলাম। সে বললো ভাই কোনো সমস্যা নেই, তাদের বিহেভ খুব ভালো এবং দেখবেন যে তাদের ওখানে অনেক বয়স্ক মানুষ চাকরি করে। আপনার ডেলিভারি ডেট যেদিন থাকবে সেদিনই আপনি পণ্য হাতে পেয়ে যাবেন। মূলত আমার কাছে টাকাটা ছিল না, আমি এক ভাইয়ের কাছে ধার করে টাকাটা পাঠিয়েছিলাম। আমি 2500 টাকা ধার করেছিলাম এবং 2400 টাকা তাদের পাঠিয়েছিলাম। তো আমার একটু খারাপ লাগতেছিল যদি স্ক্যামের শিকার হয়ে যায়, তাদের ধরার কোনো অপশন নেই। তো আমি কি করব? গতকালকে রাতে আমি তার সাথে কথা বললাম এবং সবকিছু ঠিকঠাক ছিল। ঠিকঠাক থাকার পরে আমি রাতে ঘুমিয়ে যাই। ঘুমিয়ে যাওয়ার পর আজকে সকালবেলা 9টার দিকে আজকে এসএমএস করব যে ভাই আমার প্রোডাক্টটা কখন নাগাদ পৌঁছতে পারে। এবং ওই ভাই পরশুদিন বলে দিয়েছিল যে কোনো তথ্যের প্রয়োজন হলে সাথে সাথে পেজ এসএমএস করবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। আমি গেলাম এসএমএস করতে গিয়ে দেখলাম আমাকে ওই পেজ থেকে ব্যান করা হয়েছে এবং ওই যে তানিম আহমেদ তার আইডি থেকে আমাকে ব্লক করা হয়েছে। এবং আরো এক ভাই, আমি আপনাদের স্ক্রিন রেকর্ড দেখাচ্ছি, আরো এক ভাই আমাকে এসএমএস করেছিল। তো ওই ভাই আমাকে জিজ্ঞাসা করছিল ভাই আপনি কি পেয়েছেন রিবনটা?
আমি বললাম না ভাই আমি এখনো পাইনি, পেলে আপনাকে জানাবো, কারণ আমি নিজেই পাইনি। আমি পেলে আমি যদি উপকৃত হই তাহলে আমি আপনাকে জানাবো। তো আজকে সকালবেলা দেখলাম ওই আইডি থেকে আমাকে ব্লক করে দেওয়া হয়েছে। তার মানে আমি সকালবেলা একটা জিনিস বুঝলাম, গ্রিন ভ্যালি যে পেজ এবং তানভি আহমেদ এবং এই যে এক ভাই আমাকে এসএমএস করলো, এই 3টা আইডি পেজ ওই একই মালিকের, এবং সে আমাকে প্রতারণার ফাঁদে ফেলেছে। বুঝতে পারার পর আমি যে নাম্বারে বিকাশ করেছিলাম ওই নাম্বারটায় ফোন দিলাম। ওই নাম্বারে ফোন দেওয়ার পর শুনলাম যে ওই নাম্বারটা হচ্ছে রংপুরের, এবং নাম্বারটা যায় সে একজন বিকাশ দোকানদার। তো সে জানে না যে আসলে টাকাটা কে নিয়েছিল, তবে সে আমাকে বলেছে যে টাকাটা কোনো ছাত্র নিতে পারে, যেহেতু এখানে আমার কাস্টমার ছাত্র বেশি। এই হলো সর্বশেষ কথা। এবং এরকম যারা যে ভাইগুলো আছেন এই গ্রুপে এবং যাদের ড্রোন নষ্ট কিংবা বিভিন্ন পার্টস এক্সপায়ার দরকার হয়, সেক্ষেত্রে এইরকম কোনো লোকাল পেজ কিংবা লোকাল এই এজেন্সির কাছ থেকে প্রোডাক্ট না কেনাই ভালো হবে আমার যতটুকু মনে হয়। আমার 2400 টাকা গত পরশুদিন আমি দিয়েছি, আজকে সকালবেলা কনফার্ম হলাম যে আমার টাকাটা একদমই শেষ হয়ে গেল, টাকাটা থেকে আর কোনো কাজ হবে না। তো আমি আপনাদের বলবো যে আপনাদের যদি ড্রোন নষ্ট হয় সেক্ষেত্রে আপনারা, আমাদের দেশে ওইভাবে খুব বেশি এইসব জিনিস যেহেতু বিক্রি হয় না, সেক্ষেত্রে আপনি চায়নার যে ই কমার্স সাইট গুলো আছে, আলিবাবা, আলি এক্সপ্রেস, এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। আপনার যদি একটু সময় লাগে 2-3 মাস, সেক্ষেত্রে আপনি শতভাগ নিশ্চিত থাকতে পারেন যে আপনি প্রোডাক্টটা হাতে পাবেন। কিন্তু বাংলাদেশের যে এই যে ই কমার্স সাইট গুলো আছে, ই কমার্স বলতে এই যে লোকাল যে পেজ গুলো আছে বা গ্রুপ গুলো আছে যেখানে মানুষ বলে যে আমাদের কাছে আছে বা আমরা বিক্রি করি, এখানে যদি আপনারা ফাঁদে পা দেন তাহলে বুঝে শুনে দেখে পা দিবেন। আমি সমস্ত ডকুমেন্ট, সমস্ত প্রমাণ এই ভিডিওতে দিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। এরপর আপনারা আশা করবো যে আপনারা সতর্ক হবেন, আপনারাও এরকম ফাঁদে পড়বেন না এবং এরকম মানুষের কথায় বিশ্বাস করবেন না। প্রয়োজনে আপনার সময় নিয়ে কিনেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনি ড্রোন সার্ভিসিং করতে যান। এই কামনা রেখে আমি আজকে ভিডিও শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।